কালে আপনার কাছে बिना तुहे से मारले हमार रहा काले गाता के रात আমি থেকে পাচ্ছি না বল সারা দুনিয়াটা যেন আমি অন্ধকার দেখছি বল তুমি কোথায় বল তুমি কোথায় আমি তোমার কাছে সাথে তুমি আমাকে আমার বাবার কাছে নিয়ে আমি যার এখানে থাকতে চাই না তাই চলো সাথে দাঁড়াও বোন, তুমি এত সহজে এখান থেকে ফিরে যেতে পারবে না। আমাকে ধরে রাখতে পারবে না শয়তান। আজ আমার সাথীকে তুই অন্ধ করে দিয়েছিস। তুই যে ভুল করেছিস ওই ভগবানের বিচার থেকে তুই কোনোদিনও রেহাই পাবি না শয়তান। ওকে বন্দী করে সেনাপতি, না কারো সাধ্য হবে না আমার সম্মুখে এই নারীকে বন্দী করে। তাহলে কি আপনি আমার অবাধ্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হলে অর্থ ধরব, তবু আমার চোখের সামনে জীবন এই নারীকে শৃঙ্খল করাতে। এতবারে স্পর্ধা, আসুন তবে বসন্ত হাতে ভক্তের পরীক্ষা না দাও। এবার কে রক্ষা করবে তোমাকে? আমি আছি বিদ্যা আই কমে লঙ্কন আর তোমাদের কোনো ভয় নেই মা, এসো আমার সাথে, আমি তোমাদেরকে প্রাসাদের বাইরে দিয়ে আসি। আপনার উপকারের কথা আমাদের চিরদিন মনে
থাকবে। চলুন মন্ত্রী মহাশয়। তাই চলো। ঠিক আছে, তাই চলো। না না, এই মন্ত্রী প্রধান স্পর্ধাকে আমি কখনো মানে নেব না। এবার আমি ওই মন্ত্রী বেটাকেও দেখে নেব। রক্ত রক্ত কত রক্ত ওর ওর চোখে মুখে রক্ত কেন বসন্ত? কার কথা বলছো মা? ওই তো হঠাৎ চিৎকার করে কে যেন আমাকে ডাকলো। দেখলাম তার সারা গায়ে রক্তে লাল হয়ে গেছে। তুমি তাহলে স্বপ্নে দেখেছো মা? যাও এখান থেকে তুমি বিশ্রাম করবে। কোথায় কি হলো না হলো এই কথা তুমি ভাবতে চাই না মা। ওরে বল, সত্য করে বল বসন্ত, এখানে কে চিৎকার করছিল? ওই চাষার বাচ্চা বিজয়। বিজয় কোথায়? সে চলে গেছে। চলে গেছে। আমার মন বলছে না মা, একটা চাষার বাচ্চা তোমার বিজয় হতে পারে না মা। যদি নাই হবে তাহলে আমার এমন হবে কেন? কেন এবার তার চিৎকারে আমি পাগল হয়ে যাই? এরকম মনে কল্পনা মহারানী, আপনি বিশ্রাম নিন, সব ঠিক হয়ে যাবে। তবুও যে শত চেষ্টা করি আমার এই মনটাকে আমি বোঝাতে পারছি না। কোথায় কোথায় শয়তান বসন্ত সেন? আমি তার জান নিও। হুঁশিয়ার শুনবো। আর একবার একটি কথা বললে আমি তোমাকে ওই জমালয় পাঠাবো। পারবে না শয়তান। আজ আমি এসেছি তোর কুকীর্তির বিচার করতে। এবার সাহস থাকে তো বাঘা সন্তানের নাতির প্রতিহত কর। তবে ওকে ক্ষমা করে দাও। এক সন্তানকে আমি হারিয়ে ওকে নিয়ে যে বেঁচে আছি, মা হয়ে আমি পুত্রের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি ভাই। তুমি তাকে ক্ষমা করো। ঠিক আছে, আমি ওকে ক্ষমা করলাম। এবার বলো আমার বিজয়